গুড ইভিনিং, ওয়েলকাম টু আর নিউ ব্লগ। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমিও আগের থেকে অনেকটাই ভালো আছি। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা জানো আমি অনেক দিন জ্বরে ভুগলাম, প্রায় 7-8 দিন মতন। তারপর থেকেই শরীরটা খুবই দুর্বল, চোখ মুখ বসে গেছে, কিন্তু ওয়েট বেড়ে গেছে, জানো তো, প্রায় 5 কেজি মতন আমার ওয়েট বেড়ে গেছে, কিন্তু চোখ মুখ বসে গেছে। মানে সত্যি শরীরটা খুবই খারাপ, এখনো আমি পুরোপুরি সুস্থ হইনি। তবে তোমরা পাশে থাকলে, তোমাদের ভালোবাসায় আমি আস্তে আস্তে সুস্থ হয়ে যাব। এখন কথা হচ্ছে যে মাঝখানে অনেকদিন আমি ডেলি ব্লগ দিইনি, রেগুলার ব্লগও দিতে পারছি না এই অসুস্থতার কারণে। রাতে ঠিকমতো ঘুম হয় না, 3-4টে ফোন মাথার কাছে অন করা থাকে লাইভে, তো সেই জন্যই ঠিকঠাক মতন ঘুম হচ্ছে না বলেই মনে হচ্ছে শরীরটা খারাপ হচ্ছে, আর বিপিটা ফল্ট হচ্ছে, শরীরটা দুর্বল। যাই হোক, ঠিক হয়ে যাবে। তোমরা সাথে থেকেও ভালোবাসা দিও, তাহলে আমি ভালো হয়ে যাব। ঘর দৌড়ও ঠিক মতন গোছাতে পারিনি, যতটুকু পারছি আস্তে আস্তে করে কাজ করছি। এই ফোনটা ধরে যে ভিডিও করব সেটাও পারছি না, মানে হাতে যে ধরে ভিডিও করবো এই ফোনের ওয়েটটা পর্যন্ত রাখতে পারছি না, এতটাই শরীর দুর্বল। তো যাই হোক, ডক্টর দেখিয়েছি, মেডিসিন খাচ্ছি, ভালো হয়ে যাব। তোমরা আমার জন্য একটু প্রে করো যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আজকে এই বিকেলবেলা সঞ্জীব বললো চলো একটু ঘুরে আসি, 3-4টে নাগাদ। তো তাই একটু রেডি হয়ে নিলাম, জামা কাপড় পরে। দেখো এখনও বাইরে আলো হয়ে রয়েছে, তো যাই একটু ঘুরে আসি। আর শরীর খারাপ হলে কি বলো তো, শপিং করলে অনেকটাই শরীর ভালো হয়ে যায়। তাই ভাবলাম যে যাই দুজনে টুকটাক কিছু শপিং করে আসি, আর সেই জন্যই আজকের বেরানো। তো চলো কোথায় যাই কি করি সবটাই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। দুজনে অনেকদিন বেরাইনি, অনেকদিন একসাথে সময় কাটানো হয়নি, তো আজকে সেই জন্যই একটু বেরোচ্ছি। তোমরা স্কিপ না করে অ্যাড সহ আমার ভিডিওটা দেখে আমার পাশে থেকো। বাড়ির থেকে বেরিয়ে পড়েছি আমরা। এখন প্রায় 5:30 মতন বাজে। আকাশ দেখো মেঘলা হয়ে এসেছে। তো আমরা সবার প্রথমেই চলে এসেছি এই দোকানটায়। এখানে অনেক রকম জুয়েলারির মেটেরিয়ালস যেগুলো হয় সেগুলো পাওয়া যায়। খুব ভালো ভালো কালেকশন আছে এখানে। তো এই দোকানটায় আসলেই আমার মন ভালো হয়ে যায়। প্রচুর প্রচুর জিনিস নিয়েছি আজকে এখান থেকে, কারণ অনেক অনেক অর্ডার এসছে, সেগুলো তো সব বানাতে হবে। মেটেরিয়ালস আগেরগুলো যেগুলো ছিল অনেকটাই শেষ হয়ে এসছে। আর তোমরা যারা বলেছো না যে কোথার থেকে নিই আমি জিনিস কমেন্টের মাধ্যমে, তো তাদেরকে বলছি ছোট্ট একটা ভিডিও ক্লিপ তোমাদের জন্য শেয়ার করলাম। এরপরে যদি তোমরা ডিটেলস জানতে চাও তাহলে আমি কোনো একটা ভ্লগে শেয়ার করে দেবো। সব কিছুই দাম সহ অ্যাড্রেস সবটাই তোমাদের সঙ্গে কোনো একটা ভ্লগে শেয়ার করব, যদি তোমরা ডিটেলস জানতে চাও তাহলে। ঠিক আছে? তো আমার এখান থেকে যা যা নেওয়ার ছিল সব নেওয়া হয়ে গেছে। দোকান থেকে বেরিয়ে এত জোর বৃষ্টি নামলো যে কোথায় দাঁড়াবো বুঝে পাচ্ছিলাম না। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়ানোর পরে একটা জায়গায় আস্তে আস্তে দেখলাম রাস্তায় মেলা বসেছে। অনেকটা জায়গা জুড়ে একটা মাঠের মধ্যে মেলা চলছে। তো বললাম চলো মেলাতে কিছুক্ষণ ঘুরি। তো ফাঁকাই রয়েছে, দেখো সম্পূর্ণ সব কিছুই বন্ধ, আর টিপ টিপ করে বৃষ্টি তো পড়েই চলেছে। সম্পূর্ণ মেলাটাই ফাঁকা, অল্প কয়েকজন লোক ঘুরছে। তো ভাবলাম কিছু টুকটাক কেনাকাটা করি, খাওয়া দাওয়া করি, তাই এখান থেকে পাপড়ি চাট আর ফুচকা খেয়েছিলাম। তারপরে দেখো বেশ সুন্দর সুন্দর দোকান বসেছে, ভাবলাম একটু ঘুরে ঘুরে দেখি। তো এখান থেকে কিছু কিনিনি, কি আর কিনবো, নতুন করে সবই তো রয়েছে। আর এখন তো তোমরা অনেকেই জানো যে আমি কেনা জুয়েলারি খুব কম পরি, সাধারণত নিজের বানানো জুয়েলারিগুলোই বেশি পরি। মেলায় আসলেই যেটা সবার প্রথমে আমার কিনতে ইচ্ছা হয় সেটা হচ্ছে কাপ। মেলায় যে সুন্দর সুন্দর কাপগুলো পাওয়া যায় সেগুলো আমার খুবই ভালো লাগে। আর এই মেলাটায় আমি প্রতি বছরই আসি। মেলা থেকে বেরিয়ে পড়েছি, এখন দেখি কোথায় যাওয়া যাক সেটাই চিন্তা করছি। রাস্তায় যেতে যেতে একটা ফাঁকা একটা খাবার জায়গা দেখলাম, ছোট্ট একটা রেস্টুরেন্ট বলতে পারো। তো খুবই ছোট্ট একটা, আর বেশ ভালো লাগলো দেখে এখানকার
পরিবেশটা। তাই ভাবলাম যে এখানে ঢুকে কিছু খাওয়া দাওয়া করে যাই। পুরোটাই ফাঁকা, আর ফাঁকা জায়গা দেখলেই বসতে মন চায়। ভিড় জায়গায় না যেতে ইচ্ছে করে না। এখানে অনেকক্ষণ বসলাম, বেশ জায়গাটা ভালো, কেউ নেই, আমরা দুজনই ছিলাম। তো অনেকক্ষণ বসে গল্প টল্প করলাম, খুব সুন্দর একটা সময় কাটালাম। আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে সমানে, এত ভালো লাগছিল। অনেকক্ষণ বসে বসে গল্প করছি আর বৃষ্টি আর এই পরিবেশটাকে এনজয় করছি। আর তোমাদের সামনে তো তুলে ধরতেই হবে, তাই অল্প অল্প করে ভিডিও করে নিচ্ছি, কারণ প্রত্যেকটা মুহূর্তে তোমরা তো এখন আমার সাথে আছো, পাশে আছো, সেই জন্যই কিছু ভিডিও ক্লিপ তোমাদের জন্য নিয়ে নিলাম। অনেকক্ষণ বসে অপেক্ষা করার পরে ফাইনালি আমাদের সামনে গরমাগরম খাবার এসে পৌঁছালো। তো চলো এখন খাবারগুলো দেখে নাও। এখান থেকে আমরা নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। সঞ্জীব আরও কিছু অর্ডার করবে বলছিল, আমি মানা করলাম, কারণ আমার শরীরটা এমনিই ভালো না, বেশি কিছু খাবার নিলে আমি খেতে পারবো না। আর এখানকার কোয়ান্টিটি আর টেস্ট দুটোই দারুণ ছিল। এতটা পরিমাণে দিয়েছে যে দুজন কেন, এটা 3 জন খাওয়া যাবে। তো যাই হোক, এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। এখন প্রায় রাত 10:30 পৌনে 11টা মতন বাজে। দেখো রাস্তা ফাঁকা, টিপ টিপ করে বৃষ্টি পড়েই চলেছে। তো বাড়ি পৌঁছাবো না, এখন যাব হচ্ছে মায়ের বাড়িতে, মানে আমার মায়ের কাছে যাব, একটু দেখা করব, ওখান থেকে বাড়ি যাব। মায়ের বাড়িতে চলে এসেছি। এখন প্রায় রাত পৌনে 11টা কি 11টা মতন বাজে। মায়ের জন্য গরম গরম জিলাপি নিয়ে এসেছিলাম মেলার থেকে। এখন ওগুলোই সবাই মিলে বসে খাচ্ছি। দেখো জিলাপিগুলো বেশ রসালো, ছোট ছোট জিলাপি, খুব ভালো লাগে খেতে। তো মায়ের সঙ্গে টাইম স্পেন্ড করে কিছুটা এখন বাড়ি ফিরে যাচ্ছি, প্রায় 11:30 বাজে। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করছি, কথা বলছি। অনেক কিছু কিনেছি মেলার থেকে, সেগুলোও দেখাবো। এই দেখো এখন বাড়িতে চলে এসেছি, মিঠির জন্য একটা বই নিয়ে এসেছি মেলার থেকে। ও এই একটা গিফট। আর কি কি বেরোবে ঝোলা থেকে? এটা জিলাপি। আর এরকম 2-3টে ফাইবারের প্লেট নিয়েছি, ভালো লাগলো দেখতে তাই নিলাম। এরকম কত খুচকাচ কেনা হয় জানো, ব্যবহার করা হয় না, পড়েই থাকে। তো মেলায় গেছি, কিছু তো কিনতে হবে, তাই কিনে ফেললাম। আর মিঠির বইটা খুব পছন্দ হয়েছে জানো, বলছে মা এর মধ্যে তো সব কিছু আছে। আমি বললাম হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়ী, তার সারা জীবনের অ্যাসেট, রেখে দাও। তো বইটা বেশ উল্টে পাল্টে দেখছিল আর পড়ছিল অনেকক্ষণ বসে বসে, ওর খুব পছন্দ হয়েছে। আর এরকম দেখো ছোট্ট ছোট্ট কয়েকটা কাপ নিয়েছি। আমার ছোট জিনিস পছন্দ, সবাই বড় বড় কফি মাগ টাইপের কাপ কেনে, আর আমি ছোট কিনি। আমার ছোট জিনিসের প্রতি লোভ একটু বেশি। তো ওর জন্য 2টো পেনও নিয়ে এসেছি দেখো। আর এই বাবলসের এটা পেয়ে তো খুব হ্যাপি। যখনই ছোটোর থেকে কোনো মেলায় যায় বা কোথাও ঘুরতে বেড়াতে যায়, আর কিছু কিনুক কি না কিনুক, এই বাবলসটা তো ও একটা করে নেবেই, এটা ওর খুব প্রিয়, তাই নিয়ে আসলাম। আর এই বইটা একবার করে উল্টে পাল্টে দেখছে, আর দেখো পেনগুলোও দেখছে, খুব হ্যাপি হয়ে গেছে। এখন বড় হয়েছে তো, আর আমাদের সঙ্গে আগের মতন আর বেরোতে চায় না। অনেক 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 কিছু না পাওয়া, অভাব আছে জীবনে, কিন্তু আমার পরিবারে ভালোবাসার অভাব নেই। এইভাবেই যেন আমরা ভালো থাকি, এটাই প্রে করো। বাই বাই করে দাও সবাইকে। বাই বাই, গুড নাইট।